দর্শক আসসালামু আলাইকুম, দিস ইজ সেলিনা রহমান। ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। আজকে এসেছি আপনাদের সবার কাছে সুপরিচিত বাংলাদেশি একজন ফেমাস ইউটিউবারের সাথে দেখা করতে, এবং সেই সাথে সেই ইউটিউবার আজকে আমাকে খাওয়াবে ঢাকায় বর্তমানে বিখ্যাত একটি রেস্টুরেন্টে, যেই রেস্টুরেন্টের কাচ্চি খুবই সুপরিচিত, খুব নাম করেছে, এবং তাদের নামের মধ্যেই আছে কাচ্চি। এসেছি রেস্টুরেন্ট কাচ্চি ভাইতে। যাও অ্যাকশন দাও। আমি অভ্যস্ত না এগুলাতে। আমি নিজেও অভ্যস্ত না, আমি আমার ভিডিও নিজে করি। আমি নিজেও অভ্যস্ত না, আমি নিজেও অ্যাডজাস্ট করার চেষ্টা করতেছি। আচ্ছা, আমি শাড়ি কি এখন এখানেই পরে ফেলবো কি না? রেস্টুরেন্ট না হলে এখানেই পরে ফেলতাম। আমার আবার গিফটে আমি খুব এক্সাইটেড। ওয়াও, তুমি কেমনে বুঝলাম ব্লু ইজ মাই ফেভারিট কালার? এটা কিন্তু মেড ইন বাংলাদেশ, দিস ইজ নট ফ্রম আমেরিকা। ব্যাপারটা হচ্ছে কি যে আসলে ফাইম ভাই এত মজার মজার খাবার খায়, আমি সবসময় দেখি। আর ফাইম ভাইয়ের সেই লাস্ট সেই মাওয়া ঘাটে সেই ইলিশ, মানে আমি ওইটা দেখে আমি দেখছিলাম আমাদের চলে। ইয়েস, আমি আর আমার হাজব্যান্ড। তো আমার হাজব্যান্ড যখন দেখতেছিল তখন হি নোস আমি আই লাভ ইলিশ। তো দেখতেছে আর বলতেছে তুমি বাংলাদেশে গেলে তো ওইখানে যে মাছ খাওয়া দরকার, তুমি কত খাইতে পারো কত। আপনাকে আমি মাওয়া ঘাটেই নিয়ে যাবো, চলেন কবে যাবেন? ফাইম ভাইয়ের এই খাওয়ার যে ব্যাপারটা, এটা আমি মিস করতে চাই নাই, যে এত মজা করে এত সাজায় খায় না, ওইখানে আরো লোক দরকার। ফাইম ভাই একা একা টু মাচ অ্যাডভান্টেজ নাই। তো দ্যাট ওয়াজন্ট রিয়েলি মানে লেজিটিমেট লাগতেছিল না যে ওইখানে আরো কাউকে দরকার, যদি আমি একটা মানে ফ্লপ পার্টনার খাওয়ার জন্য। দুইজন যদি বসতাম যে কোনো খাবার সামনে নিয়ে, আমার মনে হয় এটা ফিনিশ ও না না, ফিনিশ হইতো না। আমাকে দেখলে যদি মনে হয় ফিনিশ, না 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 না, আমি আমাকে আর আপনারা দেখলে মনে হয় যে সব ফিনিশ মনে করবে যে হ্যাঁ এরাই ভাই বোন আসলে। অবশ্যই এরকম একটা ব্যাপার আছে কিছু। অবশ্যই। আপুর প্রতি আমি একটা জায়গা থেকে কৃতজ্ঞ, কারণ আপু বাংলাদেশে আসার পরে হয়তো অনেককেই জানে না যে উনি বাংলাদেশে আসছেন, কিন্তু উনি আমাকে জানাইছে। আমি একটা ছোট্ট একটা ইউটিউবার, আমাকে জানাইছে, বলছে আপনাদের আপন লাগে দেখে, আপনাদের আপন লাগে দেখে আপনাদের সাথে দেখা করি। তো এই ব্যাপারটা আমার জন্য আসলে অনেক কিছু ছিল। না না না, আমরা একই কমিউনিটিতে কাজ করি, সো ইটস রিয়েলি হার্ড যে একই ফিল্ডে একই প্ল্যাটফর্মে যারা কাজ করে, আপনি তাদের মধ্যে সৌহার্দ্যপূর্ণ ব্যাপারটা খুঁজে বের করা কিন্তু খুব কঠিন। সো আই ট্রাই মাই বেস্ট, মানে আমার যার সাথে সখ্যতা আছে আমি তাদের সেটা মেনটেন করার চেষ্টা করি, আনলেস মানে আপনি আপনার পক্ষ থেকে যদি আপনি সেটা মেনটেন না করেন, বাট আই ট্রাই মাই বেস্ট। সো আমি ভেরি লয়াল ফ্রেন্ড। অনেক সময় এরকমও হয় কিন্তু আপু, যে একজন সাকসেসফুল উইমেনের পিছনে একজন হাজবেন্ডের, যেমন দ্যাটস মি, একদম টোটালি দ্যাটস মি। কেউ একজন লাগে ডেফিনেটলি সেটা পুশ হোক বা ইন্সপিরেশন দিয়ে হোক, যে কোনো ভাবে এনিওয়ান, আপনার ইউ নিড সাপোর্ট টু স্ট্যান্ড স্ট্রং। এনিথিং, আপনি যে কোনো জিনিস আপনি বলে না যে এই বাসাটাকে দাঁড় করাইতে হইলে 4টা খুঁটি লাগবে, যে কোনো জিনিস আপনি যে কোনো জিনিস, এই টেবিলটাকে দাঁড় করাইতে 4টা পায়া লাগছে। সো এনিথিং, আপনি যদি শক্তভাবে দাঁড়াতে চান কারোর সামনে, তাহলে আপনার ইউ নিড এ সাপোর্ট অন ইউর ব্যাক। সো এনিথিং ইফ ইউ ওয়ান্ট টু মেক ইট স্ট্রঙ্গার, সো ইউ নিড সাপোর্ট। সো সেটা অবশ্যই ওয়াইফের ক্ষেত্রে হাজব্যান্ড হতে পারে, ফ্যামিলি হতে পারে, ছেলে হতে পারে, এনিওয়ান ভাই হতে পারে। আমার ক্ষেত্রে আই অ্যাডমায়ার হিম, হি ইজ a great husband, and definitely I love him not just because he's my husband, I love him because he's a good human being. So এটাই আর কি মশা। তো এখানে একটা জিনিস দেখছি, এই যে এটা, হ্যাঁ এটা আমি অনেক ইউটিউবার আপনার করছে, মানে আমাদের রাঁধুনি ইউটিউবার যারা, তারা অনেক এটা আপনার ওই যে রেসিপি করছে। আমরা তো ইউএসএ পাই না, তো আমি জীবনে এটা ট্রাই করি নাই। এই ব্যাপারটা কি জানেন তো? একটা কাঠির মতো, একটা মানে গাছের ডাল, গোড়া দিয়ে যে কোনো ডাল দিলে ওই গাছটার যে কোনো একটা যে কোনো একটা শক্ত ডাল, ওইটা কেটে ওইটা দিয়ে এই আপনার মাটন হোক, বিফ হোক, যেটাই হোক। আমি রেসিপিগুলো দেখছি, যখন একটা সময় ছিল যে চুইঝাল সব ইয়েরাই করতেছে, মানে ইউটিউবাররা করতেছে। সো আই ওয়াজ লাইক ওকে, সবাই করতেছে তো দেখি জিনিসটা কি, বিকজ আমরা তো পাচ্ছি না।
সিলেটের সাতকরা যেরকম পপুলার, চুই ঝালটা এখনো বাংলাদেশের সবার মাঝে ওইরকম পপুলারিটি পায় না। বাট আমার কাছে যেটা মনে হয় সাতকরার চেয়ে চুই ঝালের টেস্ট ভালো। আমি সাতকরা ট্রাই করছি, আমার কাছে ইটস ওকে, বাট মানে না, আমি আই ডোন্ট ওয়ান্ট বি আমি সেই ইয়াটা করতে চাই না, কারণ প্রত্যেকটা অঞ্চলের একটা নিজস্ব খাবার আছে এবং সে আই রেসপেক্ট দ্যাট। অ্যান্ড ওইটা সিলেটের খুব পপুলার একটা খাবার, তারা সব কিছুতে দেয়, মাংসে দেয়, সাতকরা দিয়ে মাংস রান্না করে, শুটকিতে। হ্যাঁ সেটাই, হ্যাঁ আমি মাছ ট্রাই করি না, আই এম শিওর ইট সাউন্ডস টেস্টি, সো আমি এটা দেখতে। হ্যাঁ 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 হ্যাঁ, আমার কাছে মনে হয় যে ওটা যদি একটু ছোট মানে পাতলা পাতলা করে কেটে তারপরে ধরেন আপনি একটু টমেটো দিয়ে ওই যে গুঁড়া মাছ টাছ দিয়ে একটা মাখা মাখা তেল তেলা, সেটা সেরকম খাওয়া লাগে এখন। সেলিনা রাইট, হ্যাঁ ওইটা একেবারে ঘন, মানে অনেক ঘন। আপনি চামচ দিয়ে নিতে গেলে ওই যে বলে না সোজা আঙুলে ঘি না উঠলে আঙুল ব্যাকা করতে হবে, এই ঘি উঠাইতে আপনার আঙুল ব্যাকা করতে হবে না, আপনি সোজা উঠাবেন দেখবেন যে আঙুলের সাথে ঘি লেগে আছে। এই একটা ব্যাপার সেলিনা আপুর ঘিয়ের মধ্যে আমরা পাইছি, এই কারণে আমি সেলিনা আপুকে আবার নক করছিলাম এবং সম্ভবত আমরা খুব তাড়াতাড়ি এরকম একটা ঘি আবার পাচ্ছি সেলিনা আপুর কাছ থেকে। আমি চেষ্টা করতেছি। আপনারা যদি আমাদের এই ভিডিও দেখে আপনাদের যদি মনে হয় যে আমরা এই ঘিটা খাইতে চাই, তাহলে আপনারা বাংলাদেশের যে শাহনাজ শিমুল আপু আছে ওনার পেজে গেলে এই ঘিটা অর্ডার করতে পারবেন। তবে যেহেতু ঘিটা সরাসরি ইউএসএ থেকে বাংলাদেশে আসে এবং এটা একটা শিপমেন্টের মাধ্যমে আসে, এটা কিন্তু কস্টিংটা একটু বেড়ে যায়। হ্যাঁ, তো সেটার জন্য আমি চেষ্টা করতেছি ফাইম ভাই, টু বি অনেস্ট আমি চেষ্টা করতেছি। যদি বাংলাদেশে একটা প্রোডাকশন হয় তখন হয়তো এটার কস্টিংটা কমে আসবে এবং একটা সুলভ মূল্যে আমরা পাবো। আর যদি এটা সুলভ মূল্যে আমরা পাই, সত্যি সত্যি আপু এটা বাংলাদেশের ওয়ান অফ দ্য বেস্ট ঘি। হয়তো ওই নানি দাদিদের হাতে যে ঘি হয় বাসায়, ওইটার একটা পিওরনেস থাকে। ফাইম ভাই চেকটা বড় করে দিব, বড় করে চেকটা লিখবো। হ্যাঁ, তো ফাইম ভাই থেকে এরকম কোনো কথা ছিল না, সো এটা দিস ইজ সাচ অ্যান অনার। আমি কিন্তু খুবই সারপ্রাইজ, মানে এটা এরকম কমপ্লিমেন্ট হার্ট থেকেই আসে। আপনার সাথে আমার এই নিয়ে কোনো কথা হয় নাই। আপনি একটু আগে আমরা বললেন যে অলরেডি আদনান ভাই আপনাকে নক করছে ঘিয়ের জন্য, হ্যাঁ ঘিটা কোথায় পাওয়া যায়? আমি আপনাকে নক করছি ঘিয়ের জন্য, ঘিটা কোথায় পাওয়া যায়? আরো কয়েকজন করছে, সো এই পরিচিতদের মধ্যে কোনো কিছু বলার আসলে অবকাশই থাকে না যে আমরা কি বলতেছি না বলতেছি। হ্যাঁ, এটা একটা আমি কি বলবো, এটা আপনার একটা ছোট্ট একটা বিজনেস, বাট উনি আসলে বিজনেস মনে করে করতেছে না, কারণ ওনার বিজনেস এই বিজনেস না করলে ওনার কিছু যায় আসে না। উনি এখন যে অবস্থানে আছে বা যেখানে আছে, আলহামদুলিল্লাহ আমার মনে হয় যে আমরা যাতে একটু পিওর কিছু একটা পাই, এই জন্য। সেলিনা আপু আমেরিকা থেকে চলে আসছে, আমরা সেলিনা আপুর সাথে বসে একসাথে খাইতে পারতেছি, আলহামদুলিল্লাহ। আল্লাহ যাতে আমাদের আবার কি বলেন, শোনেন আমাকে তো লোকজন খাইতেও তো দেখে না, আপনাকে দেখে তো লোভ লাগে। আমি যে খাইতে পারতেছি আপনার সাথে, এটাই আমার সৌভাগ্য। একটা ছোট টেকনিক শেখাচ্ছি। টেকনিকটা হচ্ছে আপনি যখন চুই ঝাল খেতে আসবেন তখন আপনি চেষ্টা করবেন আপনার বাসা থেকে অথবা কোনো একটা রেস্টুরেন্ট থেকে, বাসা থেকে হইলেই ভালো, একটা বক্সে করে ভাত নিয়ে আসবেন, এনে এখানে শুধু চুই ঝালটা নেবেন, প্লেট নেবেন, ভাত নেবেন, চুই ঝাল খাবেন। That's a good idea. They don't have white rice. এখানে ভাত নাই? না। আচ্ছা। সো পোলাও দিয়ে চুই ঝালের টেস্ট আপনি পুরোপুরি পাবেন না, তার কারণ হচ্ছে পোলাওয়ের নিজস্ব একটা অ্যারোমা আছে, দুইটা যখন মিক্স হয় তখন চুই ঝালের এই অ্যারোমাটা অনেক লাইট হয়ে যায়। না তারপরেও মনে করো এসির মধ্যে খাবে, তার বাসায় যদি এসি না থাকে, আমি তো তাহলে বললামই প্রথমে যে এসির মধ্যে I'm meeting with Fine Bhai.
এন্ড ভাবি শি ইজ ভেরি কিউট, আমার খুব পছন্দের মানুষ। আমাকে গিফট দিছে এই জন্য একটু বেশি পছন্দ, তার বেশি সুন্দর সুন্দর কথা বলছে সেই জন্য পছন্দ। সো দ্যাট ওয়াজ অল। থ্যাংক ইউ সো মাচ ফর ওয়াচিং সেলিনা রহমান। আপনারা যারা যারা এখনো আমার চ্যানেল সাবস্ক্রাইব করেননি, ফাইন ভাইয়ের চ্যানেল সাবস্ক্রাইব করেন, আমার চ্যানেল ফাইন ভাইয়ের চ্যানেল দুজনকে সাবস্ক্রাইব করবেন। অ্যান্ড ডেফিনেটলি একটা থামস আপ দিবেন এই ভিডিওতে। যদি ভিডিওটি ভালো লাগে শেয়ার করতে ভুলবেন না। অ্যান্ড সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। লাভ ইউ অল, বাই।